বিছানায় বসে কি করে দেখেন। আমি একটু কাজ কাম শুরু করলে কি করি, দৌড় পেরে যে কি করে বিছানায় উঠে, বিছানায় উঠে এভাবে চুলকাচুলকি শুরু করে দেয়। দেখো দেখো কি করতেছে, দুজনে মিলে আরামসে যে বিছানায় শুয়ে পড়ে। দেখো আরেকজন ঘুমাইতেছে, দেখছিস? আর আরেকজনে নিজের শরীরটাকে এদিক ওদিক ঘুরে ঘুরে কুতলাইতেছে। এই এই এখন আবার দাঁড়ায় গেছে। বসার স্টাইল কি দেখছিস? দেখি তো কি করে। ওহো, এখানে তো আরেকজন আছে, এখানে বসে রয়েছে। তাই।